Hello everyone, welcome back. Assalamu alaikum. So from this video আমরা আবার আমাদের কোডিং এ ব্যাক করব। তো বিফোর জাম্পিং ইনটু কোডিং জাস্ট ছোট্ট একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে আমাদের Jest এর যে কনফিগারেশনটা। যারা আমরা কাজ করি আমাদের কিন্তু ডকুমেন্টেশন পড়ার অভ্যাসটা করতে হবে যদি না থাকে, আর যদি থাকে তাহলে তো খুবই ভালো। তো আমি যদি আপনাদের সামনে খেয়াল করাই যে গেটিং স্টার্টেড এগুলো অলরেডি আমরা করছি, দরকার নাই। তো ইন্টারেস্টিংলি এখানে খেয়াল করে দেখেন ওর কিন্তু একটা ইনিট কমান্ড আছে যার দ্বারা সে কিন্তু নিজের মতো করে সব কিছু সেট আপ করে দিতে পারে। সো হোয়াট এম গোইং টু ডু, আমি এই কাজটা করব, ঠিক আছে। সো লেটেস্ট দরকার নাই, যদিও অলরেডি আমার প্রজেক্টে অলরেডি অনেক কিছু ইউজ করা আছে। হ্যাঁ, জাস্ট টু শো ইউ প্যাকেজেস অন সার্ভার, এবং এখানে Jest অলরেডি আছে, বাট I want to make it again, so close all, ঠিক আছে। So control cd server, okay, now keep control v npm init Jest. So এখানে যদি আপনারা খেয়াল করেন আপনারা দেখবেন যে it seems already configuration আছে। ওভাররাইট করতে চাও কিনা? yes চাই। আচ্ছা, আর কি বলছে একটু বড় করি। Okay, would you like to use TypeScript? Nope. No. Then কি environment চাই আমরা, নোড নাকি JSDOM? নোডটাই চাই, বাট এই যে আপ এন্ড ডাউন করতে পারবেন। Do you want Jest to add coverage reports? Yes. Then which provider should use instrument code coverage? I want to use the V8. Then automatically clear mock calls, instances, contexts before every test? Yes. Then ও বলছে আমার সে প্যাকেজেশনটা কনফিগারেশনটা চেঞ্জ করছে, প্যাকেজেশন চেঞ্জ করছে এবং কনফিগারেশন ফাইল বানাইছে হচ্ছে jest.config.js এর মধ্যে। Now if we go to jest.config.js, where is that? Just এই যে। সো এখানে ইনিশিয়ালি ওরা বলতে Jest অনেক কিছু কমেন্টেড করে রাখছে। সো ডিপেন্ডিং অন আওয়ার ইউজ কেস আমরা কিন্তু আমাদের মতো করে এগুলো টুইকিং করতে পারবো, হ্যাঁ, অন অফ করতে পারবো এগুলো আমরা। সো যদিও আমি সব কিছু দেখাবো না আজকে, বাট এটা আপনাদের জানা দরকার যে এখানে অনেক কিছু আছে। প্লিজ হ্যাভ এ লুক বাই ইয়োর টাইম। আচ্ছা, সো এইটার পরে যদি আমরা একটা জিনিস চেক করি, সেটা হচ্ছে এখানে এই যেটা সরাই দিছে, সরাইয়া আচ্ছা আর কিছু করে নাই, ওকে দ্যাটস ফাইন। সো ওকে, নাও উই গো টু আওয়ার থিওরিতে কি বলছিলাম যে আমরা যদি আমাদের টেস্ট রান করতে চাই তাহলে কি হবে, তাহলে আমাদের একটা টেস্ট ফোল্ডারের মধ্যে অ্যাপ টেস্ট অলরেডি আছেই। এখানে আমাদেরকে কি করতে হবে, আমাদের যেই এপিআইগুলো সেগুলোকে আমরা কল করতে পারবো। এখন কল যে করব, সো কিভাবে কল করব? সো ফ্রম হিয়ার আমরা আমাদের ধরেন ভিডিও মডিউলটার গেট রিকোয়েস্টটা কল করব, বাট সেটা যদি আমি কল করতে চাই কি হবে, জাস্ট আমি আপনাদেরকে দেখাই। আমাদের অ্যাপ জাস্ট যখন রিকোয়ার করব তার এখানে কিন্তু কোনো ধরনের কোনো কি নাই, ভিডিও মডিউলের কোনো রাউট সেট আপ করা নাই, ঠিক আছে। সব কিছু আছে কোথায়, সার্ভারের মধ্যে। সো সার্ভারটা আমাকে কি করতে হবে, একটু রিফ্যাক্টর করতে, খালি করতে হবে। নাম্বার 1 হচ্ছে এটা। নাম্বার 2 হচ্ছে যে আমরা যে MongoDB ইউজ করব না, হ্যাঁ, MongoDB ইউজ না করে আমরা কি ইউজ করব সেটা চিন্তা করতে হবে। তো সেটার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এক ধরনের MongoDB ইন মেমোরি, কি বলে এটাকে, লাইব্রেরি আছে MongoDB ইন মেমোরি আছে একটা, MMS বলি সংক্ষেপে আমি, yes this one. সো এটা আমাদেরকে ইনস্টল করতে হবে, ঠিক আছে। MongoDB ইন মেমোরিটা ইনস্টল করতে হবে, তাহলে এটা আমরা ইউজ করতে পারবো। দেখেন এটার কিন্তু অলরেডি পার উইক প্রায়
2,27,000 ডাউনলোড, সো ইটস নট এ ফেক থিং, ইটস রাইট, ইটস কোয়াইট পপুলার এবং এটা ওয়েল মেইনটেইনড। সো ইয়া, উই উইল ইউজ দ্যাট। সো আমাদের প্রবলেম সলভ হচ্ছে আস্তে আস্তে। সো নাম্বার 1 ছিল হচ্ছে আমাদের কীভাবে আমরা রিফ্যাক্টরিং করবো, নাম্বার 2 হচ্ছে MongoDB কীভাবে আমরা সেট করব। সো আমরা 1 by 1 কাজগুলো করি। তো MongoDB মেমোরি সার্ভার Ctrl+C, সো এখানে যদি আমরা Ctrl+V দেই, বাট এখানে একটা ঘাপলা আছে, সেটা হচ্ছে আমাদেরকে সেভ টেভ এটা লিখতে হবে। আই থিঙ্ক ইউ নো হোয়াই, ইফ নট ডু এ গুগল সার্চ, আপনাদের জন্য কুইজ। সো ইয়েপ, নাও এই যে চলে আসছে। নাও আমি কি বলছিলাম, আমি বলছিলাম আমাদের যখন প্রজেক্টটা রান হবে, রান হওয়ার সময় আমরা আমাদের কি চাই, আমরা আমাদের MongoDB-টাকে অ্যাপ অ্যান্ড রানিং করতে চাই। অ্যাপ অ্যান্ড রানিং যে করতে হবে, তাইলে কি করতে হবে, এই যে সমস্ত টেস্ট শুরু হওয়ার আগে আমার MongoDB-টাকে অ্যাপ অ্যান্ড রানিং করতে হবে। বাই দ্য ওয়ে, আপনি যদি জাস্ট চেক করে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, আমার কিন্তু মেশিনে কোনো ধরনের কোনো MongoSH রানিং নেই, ঠিক আছে? দেখেন ডিফল্ট যেটা 27017 কানেকশন রিফিউজড, ঠিক আছে? এটা কিন্তু রানিং অবস্থায় নাই। সো জাস্ট এটাই শো করলাম যে রানিং অবস্থায় নাই। সো আমাদেরকে এমন একটা জিনিস করতে হবে যে এই টেস্ট যখন রান শুরু হবে তার আগে কি হবে আমাদের MongoDB-টা সেট আপ হয়ে যায়। ইন আওয়ার কেস MongoDB মেমোরি সার্ভারটা সেট আপ হয়ে যায়। তো এটা যে করব, এটা কোথায় করব, এটার জন্য আমাকে যেতে হবে হচ্ছে jest.config.js এর মধ্যে। jest.config.js এ যদি আমরা চাই, এখানে আমরা দেখব হচ্ছে কি আছে, এই যে এখানে দেখেন কথা বলাই আছে, path to module to function response, এই যে once before all test suites এবং এটা after all test suites। সো আমরা একটা কাজ করি, আমরা হচ্ছে গিয়া এখানে একটা ক্লাস বা একটা ফাইল ডিক্লেয়ার করি, যেটা আমরা আসলে ইমপ্লিমেন্ট করব, যেটা আসলে কল হবে কার দ্বারা, জেস্টের দ্বারা, ঠিক আছে? আর ওদের একটা কনভেনশন আছে, কনভেনশনটা হচ্ছে রুট টির, এই দেখেন এরকম একটা ওদের কনভেনশন আছে, ঠিক আছে? সো ওইদিকে না যাই, কই গেল আমার, এই যে এখানে আমরা লিখবো রুট ডিরেক্টরি, রুট টির। আচ্ছা, তারপরে কি হবে, যেহেতু আমরা টেস্ট ফোল্ডারের মধ্যে লিখবো, সো টেস্ট নাম দিয়ে হচ্ছে আমরা গ্লোবাল সেটআপ ডট জেএস নামে, ঠিক আছে? ঠিক একইভাবে আমি রুট টির এখানে দিব আরেকটা নাম, দিব হচ্ছে গ্লোবাল টিয়ারডাউন। ওকে, গ্লোবাল সেটআপ গ্লোবাল টিয়ারডাউন, নাইস। ওকে, সো এই দুটো জিনিস সে সবার আগে রান করবে, সবার পরে গিয়ে রান করবে, দিস টু। হোয়াটস নেক্সট? নেক্সট হচ্ছে আমরা আমাদের এনভায়রনমেন্টগুলো যখন রেডি হয়ে যাবে, এটা হচ্ছে এনভায়রনমেন্টের জন্য মেইনলি। আর এনভায়রনমেন্ট রেডি হয়ে গেলে আমাদের কিছু জিনিস করতে হবে, সেগুলোকে বলি হচ্ছে আমরা কি বলি, এনভ। আফটার এনভ, এই যে কি লিখছে দেখেন, লিস্ট অফ পাথস টু মডিউল দ্যাট রান সাম কোড to configure or set up some testing framework before each test. So এটা আমাদের লাগবে, ঠিক আছে? এখানে আমরা কি করব, যেহেতু কোডিং এর ব্যাপার, সো এই তো, সো root directory /test, এখানে আমরা একটা ফাইল ডিক্লেয়ার করি, নাম দেই হচ্ছে setup ফাইল বা setup.js। থাক, এটা সেটআপ ফাইল নাম দিতে, সেটআপ ফাইল নামটাই দেই সেটআপ ফাইল ডট জেএস। সো তিনটা ফাইল আমরা এখানে ডিফাইন করছি, নট ইমপ্লিমেন্ট করছে। নাও উই গো টু আওয়ার টেস্ট ফোল্ডার অ্যান্ড এখানে আমরা আমাদের কি করব, ফাইল তিনটা লিখি, একটা হচ্ছে সেটআপ ফাইল ডট জেএস, তারপরে আমরা লিখবো হচ্ছে গ্লোবাল, কি ছিল ভুলে গেলাম তো, গ্লোবাল সেটআপ ডট জেএস,
আরেকটা ছিল হচ্ছে আমাদের গ্লোবাল teardown ডট চেস। তিনটা ফাইল আমরা লিখলাম। এখন এই তিনটা ফাইলে আমরা যে এখন কি লিখবো, আচ্ছা ফর নাও আমরা হচ্ছে খুব সিম্পল হ্যালো ওয়ার্ল্ড লিখে রাখি, ঠিক আছে, যেন আমরা আপনাদের দেখাইতে পারি যে দিস ওয়ান ইজ ওয়ার্কিং। ইভেন বিফোর দ্যাট যদি আমি রান করি কি হয়, আমাদের প্যাকেজ জেসনের কি অবস্থা, ওকে। সো জাস্ট এটা আমি বন্ধ করে দিই, এখানে আমি না দেখাই, আমি চলে যাই হচ্ছে আমাদের এখানে cd personal npm test। সো ও আচ্ছা সরি, এই দুটো আগে লিখে ফেলছি তো ওই জন্য একটু ঘাপলা খাই গেছি, এইটা একটু বন্ধ করে রেখে আসি, ঠিক আছে। ধরেন এটা আমি লিখি নাই, তাহলে কি হবে, ওকে নাও so yeah, without touching adding any global like setup যা যা আছে, our tests are running, that's good. now আমরা এটা একটু খুলে দেই, আর একটা ছিল আমাদের সেটআপ, কই গেল, নিচে ছিল সেটআপ ফাইল js, এই যে নাও এটা ফেল করবে বিকজ ডিক্লারেশন ফাইলে কিছু লেখা নাই। অ্যাকচুয়ালি আমরা দেখছি অলরেডি কি এররটা দিছে, তাই না, এই যে এক্সপোর্ট এ ফাংশন, আই থিঙ্ক ইউ নো, ফাংশন এক্সপোর্ট করা হয় নাই। লেটস গো টু আওয়ার গ্লোবাল সেটআপ, এখানে আমরা ফাংশন এক্সপোর্ট করব, ঠিক আছে। সো মডিউল ডট এক্সপোর্টস, এখানে আমরা একটা ফাংশন ডিক্লেয়ার করব। সো const and that will be suppose async at 30 async, কি সমস্যা, আচ্ছা, আর এখান থেকে আমরা এটাকে পাঠিয়ে দিব গ্লোবাল সেটআপ, এইবার কি আসবে, খাইছে আমারে এত কিছু করে দিছে, কাজ করি আমি আপনাদেরকে দেখাই কি আসে এটা, হ্যাঁ, control x with environment, okay, control v, okay, nice. Similar thing goes to our global teardown, const global teardown async, thank you, and okay, এখানে আমি ডেটটাও দিয়ে দিই, নিউ ডেট, এখানে ওকে। লাস্ট ওয়ান ছিল আমাদের সেটআপ ফাইলটা, সেটআপ ফাইলটার কি অবস্থা, সেটআপ ফাইলটাতে যদি আমরা যাই, সেটআপ ফাইলে আমরা আগের মতোই করব, বাট এই সেটআপ ফাইলটা কিন্তু আসলে আমাদের টেস্ট কোডের একটা কলিং, হ্যাঁ, এটা আমাদের নর্মাল র্যান্ডম ফাংশন লিখলে কিন্তু হবে না। সো কি করব, এখানে আমরা এখানে লিখবো হচ্ছে বিফোর অল লিখে আমরা কি করব, সাপোজ এখানে আমরা একটা কনসোল লিখে রাখি, before all setup file.js before all, এটা দিয়ে হচ্ছে আমরা জাস্ট বোঝানোর জন্য আর কি আপনাদেরকে, ঠিক আছে।
এখানে হবে হচ্ছে থ্যাংক ইউ। সো আমি কোনো ধরনের কোনো টেস্ট এখনো লিখি নাই, ইটস জাস্ট 3টা 4টা 5টা hello world console log. Now let's go here, test. Okay, now let's check the logs. So এই যে রান করলাম, হ্যাঁ, সো যে রান শুরু হইলো determine test switch, যে এইটা আমার লেখা কিন্তু global setup called with environment test, কখন এই যে 3:37:42, ঠিক আছে, বা 42:45, এটা মাথায় রাখেন। দেন সে ফাইল কল করলো, সেইগুলো রান করলো, রান টান করার পরে এইখানে দেখেন আবার আসছে সো বিফোর অল। সো এই টেস্ট শুরু করছে, টেস্ট ফাইল অ্যাকচুয়ালি এক্সিকিউট শুরু করে নাই, আই মিন টেস্ট ফাংশন, যেটা আমি আপনাদের দেখাই, কঠিন জিনিস কেমনে বুঝাই। সো এই যে এটা শুরু করার আগে তাকে তো 1 by 1 সব কিছু রিকোয়ার করতে হয়, ঠিক আছে। সো প্রথমে এটা আসছে, তারপরে আমাদের এই যে রিকোয়ার করছে, যেটা এই যে রিকোয়ারটা ভুল হয়েছে, ঠিক হয় না, ঠিক না, অটো এক্সিকিউটিং ফাংশন এটা আসছে। দেন আমাদের এই ফাইলটা আসছে বিফোর অল। সো ইভেন স্টার্টিং দিস থিং আমাদের সেটআপ ফাইলটা কল হয়ে গেছে। দেন উই কাম হিয়ার, দেন উই স্টার্ট দ্য টেস্টিং ইন হিয়ার, কোনটা, যেখানে টেস্টিং শুরু হয়েছে। সো এখানে আমরা তাইলে বেশ কিছু বিফোর অল আফটার অল লিখে রাখি, তাহলে আমাদের বুঝতে আরও সুবিধা হবে। সো আগের মতোই বিফোর অল, ওকে, এখানে দেবো হচ্ছে আমরা কোথায় আছি, অ্যাপ টেস্ট জেস বিফোর অল, এবং এখানে আমরা লিখবো হচ্ছে আফটার অল নাইস। সো বিফোর অল আফটার অল, ঠিক আছে। তার মানে আমাদের সাইকোলজি কি বলে, সাইকোলজিটা বলে হচ্ছে ফার্স্টে এটা কল হবে, তারপরে এটা কল হবে, তারপরে এগুলো এক্সিকিউট করবে, এবং এটা একবারই কল হবে। So where are we? Set a file before all, app.js before all, আর নাই after all একবার করে কল হয়েছে, ঠিক আছে। আবার ডেমো গিয়ে আবার বিফোর অল আফটার অল কল হয়েছে, দ্যাট ইজ ডিফারেন্ট, বাট সিঙ্গেল ফাইলের জন্য একবারই কল হবে। নাও লাস্ট বাট নট দ্য লিস্ট, সেটা হচ্ছে আমাদের ইচ। সো কাম হিয়ার, চেস একটু চাই, আমার ডকুমেন্টেশন দেখা দরকার। ও এই যে আছে, বিফোর ইচ আছে, দ্যাটস গুড, বিফোর ইচ। সো থ্যাংক ইউ। Nice. So what should we see? Before each after each দুইবার করে আসবে। So we start our code before all setup এরটা, তারপর app test শুরু হয়েছে একবার, then before each after each, তারপর সেকেন্ডটা শুরু হলো আবার before each, তারপরে after each, লাস্টে গিয়ে after all. So app.js done. then ডেমো চেস্টের জন্য আবার সেটআপ কল করছে, এবার সাইট সেটআপের ভিতরের, যেহেতু আমাদের কোনো নাই, আই মিন ডেমো টেস্টের ভিতরে যেহেতু কোনো বিফোর এইচটি লিখি নাই, সো অন্য কোনো লক নাই, এই দুটো শেষ করে চলে আসছে। সো আই থিঙ্ক দ্যাটস ইট। সো ইয়া, আমাদের বিফোর আফটার কাজ ঠিক মতোই করতেছে। আই থিঙ্ক এটা বড় করে ঠিক হবে না, আপনারা এটা একটু হজম করবেন। নেক্সট আমি আস্তে আস্তে আরও রিফ্যাক্টরিং করতে থাকবো আর কি, ইনশাআল্লাহ। সি ইউ ইন দ্য নেক্সট ভিডিওস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।